হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে আরেকটি পিসি বিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটি আপডেট পিসি বিল করব এবং বাজেটটা অনেকটা বেশি হবে। যারা বাজেটের মধ্যে একটু ভালো পিসি বিল করতে চাচ্ছেন তাদের ভিডিওটা কাজে লাগবে। আজকের ভিডিওতে প্রসেসর হিসেবে রাখছি কোরাই 5-এর 10 জেন। তো ভিডিওটি হবে 40,000 টাকার মধ্যে একটি বিল্ড, মোটামুটি ভালো মানের কম্পোনেন্ট রাখার চেষ্টা করেছি। এবং এই পিসি মোটামুটি গেমিং লেভেলের একটি পিসি। যারা একটু বাজেট বেশিতে পিসি বিল করতে যাচ্ছেন তাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো আজকের ভিডিওতে কী কী কম্পোনেন্ট থাকবে এবং কম্পোনেন্টগুলোর দাম কেমন এবং এই পিসি দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন সবগুলো বলার চেষ্টা করব। সাথে আছে আমি সোহেল রানা। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি শুরু করে আসছি। ভিউয়ার্স, আজকে প্রথমে যেটা বিল্ডের প্রধান কম্পোনেন্ট এবং আমার ভিডিওটির চমক, সেটা হচ্ছে ইন্টেল কোরাই 5-এর 10 জেনারেশনের একটি প্রসেসর থাকবে এই ভিডিওতে। তো এই বিল্ডে মোটামুটি ভালো লেভেলের একটি প্রসেসর, আধুনিক। তো এই প্রসেসরটির মডেল হচ্ছে ইন্টেল কোরাই 500, যেটার মধ্যে মোটামুটি 12 MB ক্যাশ রয়েছে এবং 6টা থ্রেড রয়েছে, 6টা কোর রয়েছে এবং 12টা থ্রেড রয়েছে। তো এটার ক্লক স্পিড 3.10 থেকে 4.50 পর্যন্ত ক্লক স্পিড পাবেন। তো এখানে ক্যাশ মেমোরি এবং থ্রেড এবং কোর বেশি থাকার কারণে এই প্রসেসর দিয়ে আপনি মোটামুটি ভালো মানের কাজগুলো করতে পারবেন, গেমিং সহ এডিটিংয়ের কাজ করতে পারবেন। এই বিল্ডে যেহেতু আমি কোনো গ্রাফিক্স কার্ড রাখিনি, তো এই প্রসেসরের ভিতরে বিল্ট ইন গ্রাফিক্স রয়েছে যা ইন্টেল USD 630 গ্রাফিক্স রয়েছে, যেটা মোটামুটি আপনি চালিয়ে নিতে পারবেন। তো পরবর্তীতে আপনি এখানে ইচ্ছা করলে একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে নিতে পারবেন আরও ভালো কাজ করার জন্য। এই প্রসেসরটি মার্কেট প্রাইস 18,000 টাকা এবং এটা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তো এই প্রসেসরটি আপনারা ইচ্ছা করলে, তাদের বাজেটটা একটু কম, এই প্যাকেজের ভিতরে আপনি যদি বাজেট একটু কম থাকে তাহলে কোরাই 3 দিয়েও আপনি প্যাকেজ করে নিতে পারবেন, অথবা বাজেট আরও বেশি থাকলে কোরাই 7 দিয়েও এই প্যাকেজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইটের V460 গেমিং HD মাদারবোর্ড। এটা এই প্রসেসরের 10 জেনারেশনের ইন্টেলের সকল প্রসেসর সাপোর্ট করবে। তো এই মাদারবোর্ডটি মোটামুটি মার্কেটে ভালোই চলতেছে এবং গিগাবাইট হওয়ার কারণে 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং সাথে এখানে আপনি 10 জেনারেশনের সকল প্রসেসর সাপোর্ট করতে পারবেন। এবং এটাতে 4D আপনার SATA পোর্ট রয়েছে, HDMI রয়েছে এবং VGA পোর্ট রয়েছে, তাছাড়া PCI স্লট রয়েছে, তাছাড়া আপনি USB 3 পাবেন, 3 পোর্ট পাবেন। এই মাদারবোর্ডটি বর্তমান মার্কেট প্রাইস 8,600 টাকা। তো মাদারবোর্ডটির দাম আগে আরেকটু কম ছিল, কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন সব প্রোডাক্টের একটু দাম বর্তমানে একটু বেশি। তো ভিউয়ার্স, এই বিল্টের ভিতরে আমরা স্টোরেজ হিসাবে দুইটা স্টোরেজ রেখেছি। একটা হচ্ছে WD ব্র্যান্ডের, এটা 240 GB SSD রেখেছি এবং সাথে আপনি স্টোরেজ বাড়ানোর জন্য আমি এখানে 500 GB একটা হার্ড ডিস্ক রেখেছি। তো 500 GB হার্ড ডিস্ক, রিকন্ডিশন হার্ড ডিস্ক, সেটা বর্তমান প্রাইস 1300 টাকা নেবে, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর সাথে WD-র SSD রেখেছি, এটা বর্তমান মার্কেট প্রাইস 3,200 টাকা। তো এটাতে C ড্রাইভ রাখবেন এবং সাথে একটা ড্রাইভ বাড়াতেও পারবেন, সমস্যা নেই। আর সাথে আরও স্টোরেজ রাখার জন্য 500 GB হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। তো আপনার পছন্দ মতো বাজেট কম বেশি হলে আপনি এখানে চেঞ্জ করে নিতে পারবেন, 120 GB নিতে পারবেন, তাতে করে একটু প্রাইস কমে যাবে। তারপর এর ভিতরে র্যাম হিসেবে রেখেছি আমরা 4GB করে 8GB র্যাম স্টেমেন্টের 2টা র্যাম রেখেছি। তো র্যাম দুটি 2666 বাসের র্যাম। তো 2টা র্যামের বর্তমান প্রাইস 4,000 টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। তো আগে লাইফ টাইম ছিল, এখন 3 বছর ওয়ারেন্টি অনেক দোকানদারা দিয়ে থাকে। তো র্যামগুলো 2টা চ্যানেলের র্যাম ইউজ করার কারণে আপনি মোটামুটি ভালো কাজ করতে পারবেন। পরবর্তীতে আমরা আপডেট করে 8GB 16GB অথবা 16GB 32GB পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। তারপর এই প্যাকেজে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের, এখানে 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেখতে পারতেছেন। তো আপনারা হয়তো ভাববেন 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দেখি হবে। তো আপনারা যে মার্কেটে পাওয়ার সাপ্লাইগুলো দেখেন 500 ওয়াট 600 ওয়াট চাইনিজ পাওয়ার সাপ্লাইগুলো, আসলে ওখানে 500 বা 600 থাকে না, সাধারণত 150 বা 200 ওয়াট থাকে। ওই পাওয়ার সাপ্লাইগুলো আসলে ঝুঁকিপূর্ণ, পিসির জন্য যে কোনো সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা কোনো নিশ্চয়তা নাই পিসি। সেই জন্য আমরা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি 200 ওয়াট। এটার প্রাইস 1,000 টাকা হলেও মোটামুটি এই প্যাকেজে এটা চালিয়ে নিতে পারবে। তার পরবর্তীতে আপনারা যখন গ্রাফিক্স কার্ড লাগাবেন তখন পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করতে হবে। তো বাজেট বেশি থাকলে এখনই আপনারা একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই নিতে পারেন। তো বাজেট আমরা একটু ঠিক রাখার জন্য এখানে আপাতত 200 ওয়াট পাওয়ার সাপ্লাই করেছি। আর আজকের প্যাকেজের চমক হচ্ছে একটি দেখেন গেমিং ক্যাচিং দেখতে পারতেছেন, এটা V1 ব্র্যান্ডের একটি ক্যাচিং।
তো সামনে আপনারা এলইডি RGB লাইট দেখতে পাচ্ছেন, 3টা ফ্যান রয়েছে সামনে, সাইডে টেম্পার গ্লাস রয়েছে। তো এই ক্যাচিংটি মোটামুটি ভালো মানের একটি ক্যাচিং, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই ক্যাচিংয়ে আপনি আরও ইচ্ছা করলে পিছনে এবং আরও আপনি RGB ফ্যান লাগাতে পারবেন। তো এখানে USB 2 এবং 3 পোর্ট সামনে রয়েছে উপরের দিকে। তো এই ক্যাচিংয়ের সাথে পাওয়ার সাপ্লাইটা ম্যাচ করে ইউজ করতে হবে। আমরা সাথে একটি কিবোর্ড এবং মাউস রেখেছি, যেমন A4 একটি মাউস, A4 একটি কিবোর্ড ধরেছি এবং সাথে একটি নর্মাল মাউস ধরেছি। টোটাল মিলে প্যাকেজটির প্রাইস পড়েছে হচ্ছে 40,000 টাকা। তো 40,000 টাকার ভিতরে মোটামুটি বেস্ট একটি প্যাকেজ। যারা হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের কাছে এই প্যাকেজটি মোটামুটি ভালো কাজ করবে। তো তারপরে মনিটর আপনার ইচ্ছা মতো এখানে কিনতে পারবেন, আপনার বাজেটের উপর ডিপেন্ড করে একটা মনিটর নিয়ে নেবেন। তো এই প্যাকেজটি 40,000 টাকাতে নিতে আসতে হবে সাইড জ্ঞান সেন্টার, উত্তরা সেক্টর 7, সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 88। এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো এবং আপনারা যোগাযোগ করে এই প্যাকেজটি নিতে পারবেন। তো এখন বলি এই প্যাকেজ দিয়ে কী কাজ করতে পারবেন। তো যারা গেমিং করতে চাচ্ছেন বা এডিটিং কাজ করতে চাচ্ছেন, তো এখানে যেহেতু আপগ্রেড প্যাকেজ, তো আপনারা গেমিং এডিটিং সহ প্যাকেজগুলো চালিয়ে নিতে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনি একটা গ্রাফিক্স কার্ড লাগালে আপনি ভারী কাজগুলোও করতে পারবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর ভিডিওর কোম্পানির সম্পর্কে আরও জানতে আপনারা কমেন্ট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে যাতে করে আরও উন্নত মানের ভিডিও নিয়ে আসতে পারি বা আরও প্যাকেজ নিয়ে আসতে পারি, দোয়া করবেন।